হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নিয়ে এসেছি নতুন ভিডিও। এটা হচ্ছে টর্চ লাইট। এই লাইটটা জ্বলছে, সবই হচ্ছে, কিন্তু বেশিক্ষণ জ্বলছে না। এই জন্যে টর্চ লাইটটা ঠিক করতে দিয়ে গেছে। এর প্রবলেমটা হচ্ছে ব্যাটারিটা বেশিক্ষণ চার্জ ধরে রাখতে পারছে না। আমি এই ব্যাটারিটা চেঞ্জ করব, তাহলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তোমরাও দেখো আমি এটা কেমনভাবে ব্যাটারিটা চেঞ্জ করি। দেখো লাইট জ্বলছে, কিন্তু বেশিক্ষণ থাকছে না চার্জটা। সেই কারণে ব্যাটারিটা চেঞ্জ করব। এটা 1 অ্যাম্পের ব্যাটারি আছে। আমি একটা 1 অ্যাম্পের ব্যাটারি নিয়ে নিয়েছি, কিন্তু এই 1 অ্যাম্পের ব্যাটারিটা একটুখানি ছোটো টাইপের, যেটা লাগাবো একটুখানি বড়। এখানে সেটিং করতে হবে ব্যাটারিটা লাগাবার সময়। দেখো কেমনভাবে লাগাচ্ছি। এবার আমি ব্যাটারিটা কানেকশানগুলো খুলে নিয়ে ওই ব্যাটারির কানেকশানে লাগাবো। আর কাজ যখন করবেন পরিষ্কারভাবে কাজ করবেন, তাহলে কাজটাও দেখতেও সুন্দর হবে, ভালোও হবে। এটা টর্চ লাইটটা হচ্ছে, টর্চ লাইটগুলো ভালো লাইট হয়। দেখো এটা ব্যাটারিটা যেটা আমি লাগাবো সেটা কেমনভাবে লাগাচ্ছি তোমরা দেখো। এটা লাগাতে গেলে কিছু এর ভিতরে যে মানে কি বলবো, এর ভিতরে যেগুলো খাপগুলো আছে সেগুলো একটুখানি কাটতে হবে, কারণ এই ব্যাটারিটা একটুখানি বড়। এটা সেটিংভাবে আমি করে কেটে নেব। দিয়ে ভালোভাবে এটা বসিয়ে নেব, যাতে ব্যাটারিটা লুজ না হয়। লুজ হলে ব্যাটারি তারটা বারবার কাটবে। আমার এটা ভালোভাবে ফিটিং হয়ে গেছে। দেখো এবার আমি নাটগুলো এঁটে নেব। আর আমার এই চ্যানেলে ইলেকট্রনিক্সের যাবতীয় কাজ হয়, সব ভিডিও এক এক করে আপলোড করব, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভিডিওটা পুরো দেখো।